আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন গ্রামে হনুমান চলে এসেছে। এখন এদেরকে একটা দেওয়া হচ্ছে। এরা সাধারণ মতো বাজারে থাকে, কিন্তু এদের খাবার ঘাটতি বললে এরা গ্রামে হামলা করে। আমার আপনাদের সকলের উচিত গ্রামে যদি কোনো প্রাণী আসে তাদেরকে যত্ন নেওয়া এবং তাদের খাবার দিয়ে সাহায্য করা। দেখুন হনুমানগুলো দেখে গ্রামের মানুষ অনেক মজা পাচ্ছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।